সামনে 1 কিলোমিটার সামনে যাই, আর ওখানে একটা ওভারপাস হবে, যেটা রুট ওভারপাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ এবং প্রবাসী সবাই ভালো আছেন। চলমান চট্টগ্রাম কক্সবাজার রেললাইন আপডেট দেওয়ার জন্য অনেকেই অনুরোধ করে যাচ্ছেন। তাদের কথা মাথায় রেখে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে 2021 সালের শুরুতে চলমান কাজের আপডেট জানাবো। সেই সাথে চলমান রেললাইনে কত পার্সেন্ট কাজ শেষ হয়েছে তা তুলে ধরব। আপনি যদি চট্টগ্রাম সহ কক্সবাজার রেললাইন নিয়ে নিয়মিত আপডেট পেতে চান, হুসাইন এক্সপ্রেস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে রাখুন। 2000 থেকে কক্সবাজার পর্যন্ত সিঙ্গেল লাইনের ডুয়েল গেজ রেল লাইন নির্মাণের প্রকল্পের আওতায় 2000 থেকে কক্সবাজার পর্যন্ত বর্তমানে কাজ চলমান রয়েছে। এখন আমরা সাতকানিয়ার কারানীহাটের উত্তর পাশে চিত্র দেখতে পাচ্ছি, যেখানে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ক্রস করবে কক্সবাজারগামী রেল লাইন। এখানে মাটি দিয়ে রাস্তা উঁচু করার কাজ চলমান রয়েছে। মূলত এই জায়গাটা নিচু হওয়ায় প্রচুর পরিমাণ মাটির প্রয়োজন পড়বে। এখানে একটা ফ্লাইওভার করার কথা রয়েছে, কিন্তু বর্তমানে ফ্লাইওভারের কাজ এখনও শুরু হয়নি। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কারানীহাট অংশে একটা ফ্লাইওভার নির্মাণ করার কথা রয়েছে সড়ক ও জনপথ বিভাগের। সম্ভবত ওই ফ্লাইওভারের সাথে এটি সমন্বয় করা হবে। এখন আমরা কক্সবাজার মহাসড়কের কারানীহাট থেকে 2000-মুখী রেল লাইনের চিত্র দেখতে দেখতে সামনে যাচ্ছি। ওখানে কাজের চিত্র কেমন তা আপনাদের কাছে তুলে ধরব। অনেকে জানতে চেয়েছেন এখানে রেল লাইন ডাবল হবে না সিঙ্গেল হবে। এই প্রশ্নের উত্তর, নতুন এই রেলপথ হবে ডুয়াল গেজ সিঙ্গেল লাইন, যেখানে মিটার গেজ এবং ব্রড গেজ দু ধরনের রেল চলতে পারবে। সাধারণত পূর্বাঞ্চলে মিটার গেজ রেল লাইন থাকলেও যেহেতু এই রেল লাইন এশিয়ান রেল নেটওয়ার্কের সাথে যুক্ত হবে, তাই ডুয়াল গেজ রেল ট্র্যাক নির্মাণ করা হচ্ছে, যাতে উভয় ধরনের রেল চলাচল করতে পারে এই লাইন দিয়ে। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল হোসাইন এক্সপ্রেস। তো আজ 2021 সালের ফেব্রুয়ারি মাস। তো এই মাসে অর্থাৎ 2021 সালের শুরুতে কাজ কেমন হলো সেটা দেখতে আসলাম। এখন আমি যে স্থানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে 2000 থেকে একটু দক্ষিণে। তো সামনে হচ্ছে কেরানীহাট। তো এই এলাকার নাম হচ্ছে কেউসিয়া। তো এখন আমি ক্রস করে আসলাম চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে, যেখানে ক্রস করবে সেটা হচ্ছে এদিকে। দেখেন এদিকে, এখান থেকে যদি একটু সামনে 1 কিলোমিটার সামনে যাই, আর ওখানে একটা ওভারপাস হবে, যেটা রুট ওভারপাস, সেটা ফ্লাইওভার হতে পারে। তো যেখানে অর্থাৎ চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে অতিক্রম করবে রেল লাইনটি। আর এই জায়গায় এসে আমি কিছুটা কাজ গতি দেখতে পাচ্ছি, যদিও বা গতি 2022 সালের মধ্যে কাজ শেষ হওয়ার কথা, সেই হিসাবে গতি কিন্তু কম, তবে কাজ চলমান রয়েছে। আর এখানে আমি কিছু স্থানীয় পোলাপাইন দেখতে পাচ্ছি। ঠিক আছে তোমরা? আর এই পাড়ার নাম কি? হ্যাঁ, কুট্টাপাড়া। এই পাড়ার নাম নয় কুট্টাপাড়া। আর এটা হচ্ছে কেউসিয়া ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত। আর একটু ওই সামনে হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে। আর এখানে আছি। তো এখানকার আর কি আমি তো নিয়মিত কক্সবাজার রেল লাইন নিয়ে ভিডিও আপডেট দিয়ে থাকি। তো আপনাদের চাহিদা অনুসারে আমি এখানে এসে স্পটে এসে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমার ক্যামেরার পিছনে কিন্তু অনেক সময় অনেকজন থাকে। আজকে কিন্তু আমার কতবার নিয়ে আমার মামা আছে, আপনার বাইক নিয়ে আসলাম। তো আজকে আমার বাইক আনি নাই। তো এই অবস্থা আর কি। আমরা কি সামনে যাব? দেখি সামনে গিয়ে আরও দেখবো, সামনে গিয়ে আরও দেখি কী করা যায়। আর এগুলো কি জিনিস? এগুলো কি? আমার অভিজ্ঞতা নয় ভাই, অনেক মুড়ে দিয়েছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে যাচ্ছি। আর এখন আমরা আরও সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ 2000 দিকে যাচ্ছি। আর এখানে কাজ চলতেছে। তোর নাম কি বলো? স্কুলে পড়ো? কোন স্কুলে?
2000 থেকে কক্সবাজার পর্যন্ত রেললাইন প্রকল্পের কাজ 2022 সালের জুনের মধ্যে শেষ হওয়ার সময়সীমা রয়েছে। সরকারের মেগা এই প্রকল্পের সার্বিক কাজের অগ্রগতি হয়েছে প্রায় 50%। রেললাইন তৈরির জন্য মাটি ভরাট কাজের অগ্রগতি হয়েছে 65%। প্রকল্পের 9টি স্টেশন বিল্ডিংয়ের মধ্যে 5টি স্টেশনের 20% নির্মাণ কাজ শেষ হয়েছে। 145টি কালভার্টের মধ্যে 70টির কাজ শেষ হয়েছে। 30টি কালভার্টের কাজ বর্তমানে চলমান রয়েছে। এছাড়া 39টি ব্রিজের মধ্যে 30টির কাজ 80% শেষ হয়েছে। কক্সবাজারের নির্মাণাধীন সর্বাধুনিক স্টেশন আইকনিক বিল্ডিংয়ের কাজ শেষ হয়েছে 20%। বনাঞ্চলের ভেতরে হাতি চলাচলের জন্য 2টি আন্ডারপাসের কাজ শেষ হয়েছে। ওভারপাস তৈরির কাজও বর্তমানে চলমান রয়েছে। নতুন এই রেল লাইনটি 2000 থেকে কক্সবাজার হয়ে গুন্দুম পর্যন্ত 128 কিলোমিটার দীর্ঘ রেল লাইন পথ নির্মাণ করার কথা রয়েছে। প্রথম পর্যায়ে 2000 থেকে কক্সবাজার পর্যন্ত 100 কিলোমিটার রেলপথ তৈরি হচ্ছে। রামু থেকে গুন্দুম পর্যন্ত বাকি 28 কিলোমিটার পরবর্তী ধাপে নির্মিত হবে। নির্মাণকারী প্রতিষ্ঠান সিটি জয়েন্ট ভেঞ্চার, চায়না রেলওয়ে গ্রুপ ও বাংলাদেশি প্রতিষ্ঠান তমা কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড। উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করছেন এশিয়ান উন্নয়ন ব্যাংক এডিবি। 2018 সালে জুনে কাজ শুরু হয়ে 5 বছরের মধ্যে অর্থাৎ 2022 সালে জুনে শেষ হওয়ার কথা রয়েছে। চট্টগ্রাম কক্সবাজার রেললাইন নিয়ে আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড হয়েছে। তাছাড়া চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্প নিয়ে একাধিক ভিডিও আছে আমার এই চ্যানেলে। চ্যানেলটি ভিজিট করার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।